অথ গুরু লক্ষণ। শান্ত দান্ত বিনীত কুলি নিজেই জন, শুদ্ধবেশী শুদ্ধাচারী যিনি মহাজন, সুপ্রতিষ্ঠিত সুচিদক্ষ আর বুদ্ধিমান, তন্ত্রমন্ত্র বিশারদ ধ্যানে নিষ্ঠাবান, নিগ্রহ অনুগ্রহই পটু যেই জন, গুরুপদ বাচ্য তিনি হন সর্বক্ষণ, জ্ঞান শিক্ষা দানে শিষ্য সমর্থ যে জন, পাপ হতে উদ্ধার করে নিজ শিষ্যগণ, ব্রহ্মবক্তা গৃহস্থ উত্তম ব্রাহ্মণ, সত্যবাদী জিতেন্দ্রিয় ধ্যানে পরায়ণ, ইহেন পুরুষ হলে গুরু বলি তারে, ইহা ভিন্ন শিষ্য কেহ তরাইতে নারে। অথা গুরু মহাত্মা। গুরু পিতা গুরু মাতা গুরু দেবে গুরুগণী, ইহেন গুরুর পদে সদা যেন থাকে মতি, জীবরুষ্ট হলে গুরু শিষ্যে করে ত্রাণ, গুরুরুষ্ট হলে কবু নাহি পরিত্রাণ, গুরুতে মনুষ্য বুদ্ধি মন্ত্রে অক্ষয় জ্ঞান, প্রতিমায় শিলা বুদ্ধি করে যে অজ্ঞান, নরকে পতিত হয়ে ডুবে সেই জন, সর্বশাস্ত্রে এই কথা করিছে কীর্তন, গুরুদেব পরম ব্রহ্ম সাক্ষাৎ বিশ্বেশ্বর, তাহার সেবাদে তুষ্ট ভোলা মহেশ্বর, গুরু পাদদক হয় জাহ্নবীর জল, গুরুর কাছে বাসে হয় কাশীবাসেরও ফল, যজ্ঞব্রত তপ দান যত তীর্থ ফল, গুরু তত্ত্ব না জানিলে সকলে নিষ্ফল, গুরুপদ সেবায় হয় সর্ব পাপক্ষয়, সর্বতীর্থ স্নানের ফল জানি অনিশ্চয়, পিতা হতে এই দেহ হয় উৎপাদন, গুরু হতে হয় জীবের অজ্ঞান নাশন, দেহ হতে জ্ঞান বড় সেই সে কারণে, পিতা হতে গুরু শ্রেষ্ঠ শাস্ত্রে ইহা ভানে, শৈব শাক্ত বৈষ্ণব কিংবা অনজন, গুরু সেবা বিনে হয় চিত্তের বিভ্রম, চিত্তের বিভ্রমে হয় সর্ববিদ্যানাশ, বেদ শাস্ত্র পুরাণাদি আরো ইতিহাস, যন্ত্রমন্ত্র উচ্চাটন তন্ত্রবিদ্যা বল, গুরু সেবা ভিন্ন হয় সকলে নিষ্ফল, ব্রহ্ম বেদ আবির্ভূত বদনে যাহার, ভবার্ণবে তিনি ভিন্ন কে করেন উদ্ধার, গুরুপাদ দক করে ভব সিন্ধু পার, অজ্ঞানতা করে দূর কহিলাম সার, জন্ম মৃত্যু নিবারণ সর্ব পাপ ক্ষয়, গুরুপাদ দক পানে হইবে নিশ্চয়, গুরুমন্ত্র সদা জপি শ্রীগুণন্দন, মাতৃবধ পাপ হইতে হল বিমোচন, ইন্দ্র ব্রহ্ম হত্যা পাপে লিপ্ত হয়েছিল, গুরু মন্ত্র জপ করি তাহে উদ্ধারিল, গুরুপুত্র পরিবার সবাই মহাজন, গুরু সম তাহাদের করিবে অর্চন, গুরু পাদদক পান উচ্ছিষ্ট ভোজন, শ্রদ্ধায় করিবে যত ভক্ত শিষ্যগণ, গুরুমূর্তি সদা ধ্যান করিবে সকলে, গুরু স্তোত্র পাঠে জপে সর্ব অভীষ্ট ফলে, জন্ম হেতু গুরু হয় জনক জননী, পূজনীয় তারা দোহে দেবতুল্য গণী, তাহাদের হতে পূজ্য গুরু মহাজন, ধর্মাধর্ম পথ যিনি করানো দর্শন, গুরুর সাক্ষাতে পূজে অন্য দেবতায়, তার পূজ্য ব্যর্থ হয় নরকেতে যায়, কায় মনে বাক্যে করো গুরুদেবে হিত, কবু না করিও কার্য গুরুর অহিত, গুরুর অনিষ্ট করে যে পাপিষ্ঠ জন, বিষ্ঠা মধ্যে কৃমি হয়ে ফেল হবে জনম, জন্মদাতা মন্ত্রদাতা পিতা দুই জন, মন্ত্রদাতা পিতা শ্রেষ্ঠ শুনো সর্বজন, অতএব পিতা হতে গুরু গরিয়ান, পিতা হতে বেশি করো গুরুর সম্মান, মন্ত্রব্রহ্ম অধিষ্ঠিত শ্রীগুরুর বদনে, গুরুর প্রসাদে উহা লভে শিষ্যগণে, শিষ্য গুরু কৃপা পুণ্য যশ লাভ হয়, নিজাশ্রমে সর্বলাভ গুরু কৃপায়, অন্য সব ছাড়ি করো গুরুমূর্তি ধ্যান, তাহাতে হইবে তব পরম কল্যাণ, শ্রীগুরুর মাহাত্ম্য কথা কহিলাম সার, মানিয়া চলিও ভবে হইবে উদ্ধার। অথ গুরু শব্দ অর্থ। গুরু শব্দের অর্থ হয় মহা অন্ধকার, রু শব্দের অর্থ তেজ কহিলাম সার, অতএব গুরু শব্দ তিমির নাশক, তেজময় পরম ব্রহ্ম তম নিবারক, গুরু শব্দ অন্ধকার, রু শব্দ নাশক, গুরু শব্দ অর্থ অন্ধকার বিনাশক, গুরুকার পরম ব্রহ্ম মায়া গুণময়, গুরুকার পরম ব্রহ্ম মায়া নাশী হয়, অতএব গুরু ব্রহ্ম সগুণ নির্গুণ, মায়া ভ্রান্তি বিনাশক পরম করুণ, গ বর্ণ সিদ্ধিদাতা রেফ পাপহারী, বর্ণ স্বয়ম্ভু যোগী জটাধারী, গুরু এই দুটি অক্ষর পরম ব্রহ্ম জানি, গুরু গুরু জপ কর মহামন্ত্র মানি, পরাৎপর গুরু মন্ত্র রাখিবে গোপনে, জিহ্বাগ্রে রাখিবে সদা অতি যতনে, গুরু শব্দ সদা যার জিহ্বাগ্রে রয়, সর্ব অজ্ঞান নাশ দ্রুত তার হয়, গুরু ব্রহ্ম জপ করো সর্ব অভীষ্ট লাভ, শোক শোক দূর হয় ঘুচে মনস্তাপ, গুরু মন্ত্র জপে ফল লভিবে যেমন, বেদাদি পাঠে ফল না হয় তেমন, গুরু শব্দের অর্থ যত কহিলাম সার, অর্থবোধে জপ মন্ত্র পাইবে নিস্তার। অথ শ্রীগুরু পাদুকা শরণ মাহাত্ম্য। কোটি কোটি মহাপ্রতে কোটি কোটি দানে, কোটি কোটি মহাযজ্ঞে শুদ্ধ অনুষ্ঠানে, যত ধর্ম যত পুণ্য না হয় কখনই, ততাধিক পুণ্য হয় পাদুকা স্মরণে, কোটি মহামন্ত্র জপ কোটি তীর্থ স্নান, কোটি কোটি দেব পূজা কোটি রত্নদান, তাহাতে যতেক পুণ্য না হয় সঞ্চয়, পাদুকা স্মরণে ততাধিক পুণ্য হয়, মহামারী মহারোগ আর মহৎপাত, মহাদোষ মহাভয় মহাঝঞ্ঝাপাত,
মহাপাপ ও বিপদ আদি আসিলে কখন শ্রীগুরুর পাদুকা মনে করিবে স্মরণ, পাদুকা স্মরণে হয় ভয় নিবারণ, পাদুকার মাহাত্ম্য এই করিলাম কীর্তন। ওম। অথ শিষ্য কর্তব্য। লজ্জা ত্যাজি সৎ শিষ্য হয়ে দণ্ডবৎ, শ্রীগুরুর চরণে করিবে প্রণিপাত। দেহ আত্মা স্ত্রী পুত্র যা কিছু আপন, শ্রীগুরুর চরণে করিবে নিবেদন। শ্রীগুরুর মনতুষ্টি করিতে সাধন, দানিতে তাহারে শিষ্য শয্যা ও আসন। অলঙ্কার ও পাদুকা আদি যান ও বাহন, বস্ত্র উপবীত ছত্র রজত কাঞ্চন। শ্রদ্ধায় করিবে দান শ্রীগুরু চরণে, গুরু তুষ্ট হলে তুষ্ট সর্বদেবগণে। অথ গুরু ধ্যান। অথ জামালে উত্তরখণ্ডে। ১। তরুণ আদিত্যবৎ দিব্যজ্যোতিধারী, তেজ বিশ্বরূপী যিনি সদাহিতকারী। মহিমা যাহার হয় অনন্ত সাগর, ভালে শুভ্র শশীকলা মহা তেজস্কর। মহাসূক্ষ্ম ভাস্করাঙ্গ মহাদীপ্তশালী, গজানন সদৃশ যিনি শুভ্র বনমালী। শ্বেত পদ্মে উপবিষ্ট শ্বেতাম্বরধর, দ্বিভুজ দ্বিনয়ন করুণা সাগর। আজ্ঞাচক্র পরি যিনি করেন অবস্থান, যাহারে জানিতে লাগে আত্মতত্ত্ব জ্ঞান। বিন্দুনাদ মত্ত ভর্তি সুখের কারণ, চতুর্বর্গময় দেহ করেছে ধারণ। মস্তক স্থিত বিকশিত বসা পদ্মাসনে, বহি ইন্দ্রিয় অগোচর যিনি সর্বক্ষণে। অন্তরে প্রত্যাক্ষ যিনি সদাই চপল, বনমালা বিভূষিত পরম নির্মল। রত্ন অলঙ্কার ভূষা সর্বযজ্ঞ ঈশ্বর, নিঃশব্দে তাহার ধ্যান কর নিরন্তর। অথ বিশ্বাসতন্ত্রে। শিরস্থিত সহস্র দল, সুশুভ্র কমলে প্রভাতে করিবে ধ্যান। মনেতে সকলে দুই নেত্র দুই ভুজ বড়া ভয় করে, শান্ত মূর্তি কর ধ্যান শ্রীগুরু স্মরণে। ৩। মস্তকেতে সহস্র দল পদ্মকর্ণিকায়, তেজশালী অন্তরাত্মা অধিষ্ঠিত হয়। তদুপরি নাদবিন্দু দুই চক্র আছে, জ্যোতির্ময় সিংহাসনের মধ্যেতে বিরাজে। বিরাসনে সমাসীন সেই সিংহাসন, রজত ধবল গুরু বিশুদ্ধ বসনে। নিত্য সত্য শুদ্ধ পুণ্য গন্ধময়, রত্ন অলঙ্কার তনু বিভূষিত রয়। শ্বেত বাস পরিধানে পরে বড়া ভয়, গল দেশে ফুলমালা সদা শোভা পায়। বাম উরু দেশে শক্তি বিরাজিত তার, নয়নে করুণা বাড়ি ঝরেছে অনিবার। প্রিয়া তার বাম কর করেছে ধারণ, পদ্মহস্তা প্রিয়া তার আরক্ত বরণ। রত্ন অলঙ্কারে প্রিয়া ভূষিত সতত, এই রূপে গুরু চিন্তা করহ অবিরত। সর্বজ্ঞানময় গুরু সর্বানন্দময়, সরিবে যে গুরু ব্রহ্ম প্রভাত সময়। ৪। অথ জামাল পূর্বখণ্ডে। বামরু প্রদেশে শক্তি লোহিত বরণ, সেই শক্তি করেন সদা সন্তোষ সাধন। সেই শ্রীগুরুর ধ্যান কর নিরন্তর, গুরুর কৃপাতে হবে ভব সিন্ধু পার। ৫। শিরস্থিত সহস্র দল, শুভ্র কমলে অধিষ্ঠিত গুরুদেব অমল ধবলে। পূর্ণ শশধর সম সদা দীপ্তময়, দ্বিহস্ত বিশিষ্ট গুরু পরে বড়া ভয়। সুগন্ধ কুসুম মালা দুলিছে গলে, প্রফুল্ল বদন সদা নিজ মহিমায়। হংসগামী তার তনু সর্বদেবময়, হেন রূপে গুরু ধ্যান করিও সদয়। ৫। শিরস্থিত সহস্র দল, সুশুভ্র কমলে অধিষ্ঠিত গুরুদেব অমল ধবলে। পূর্ণ শশধর সম সদা দীপ্তময়, দ্বিহস্ত বিশিষ্ট গুরু করে বড়া ভয়। সুগন্ধ কুসুম মালা দুলিছে গলায়, প্রফুল্ল বদন সদা নিজ মহিমায়। হংসগামী তার তনু সর্বদেবময়, হেন রূপে গুরু ধ্যান করিও সদা। অথ গুরু সন্ততি ত্যাগ নিষেধ। গুরুর সন্ততি ত্যাগ করোনা কখন, অন্য গুরু কদাপি করোনা বরণ। গুরু নিন্দা না করিও শুনিও না কানে, গুরু নিন্দা মহাপাপ রাখিও স্মরণে। গুরুদেব দেহ রক্ষা করিলে পার্বতী, গুরু পত্নী পূজা করো হয়ে ভক্তিমতী। গুরু পত্নী না থাকিলে গুরুর তনয়, তদাভাবে গুরু কন্যা পূজিবে নিশ্চয়। গুরু কন্যা না থাকিলে সেই বংশে অন্য, তদাভাবে মাতামহে করো গুরুগণ্য। মাতামহ না থাকিলে মাতুল মাতুলানি, অর্চনা করিবে দেবী গুরু তারে মানি। গুরুপুত্র হয় দেবী সাক্ষাৎ গজানন, গুরু পত্নী সরস্বতী কর হে শ্রবণ। ভৈরব সাদৃশ্য যত গুরু বংশধর, গুরু বংশ তত্ত্ব কহি তোমার গোচর। শ্রী শ্রী গুরু গীতা। একদিন সভা করি যত ঋষিগণ, রোমহর্ষ পুত্র সুতে করে নিবেদন। গুহতে গুহ্য বিদ্যা কুলস নাশিনী,
সেই গুরু গীতা কীর্তন কর মহামুনি, তোমার প্রসাদে উহা করিব শ্রবণ, পুরাও মনের আশা এই নিবেদন। ঋষিদের বাক্য শুনি শ্রীসুত তখন, গুরু গীতা সেই স্থানে করিল কীর্তন। সুত কহে সৌম্য কৈলাস শিখরে, ভক্তি মতি পার্বতী প্রণামী শিবিরে। বলে নম গুরুদেব তুমি পরাৎপর, জগতের গুরু তুমি পরম ঈশ্বর। গুরু গীতা মম কাছে করহ কীর্তন, কোন পথে ব্রহ্মময় হয় জীবগণ। করুণা করিয়া প্রভু বলহ আমারে, শুনিতে বাসনা বড় হয়েছে অন্তরে। শিব কহে শুনো শুনো দেবী বলি বিবরণ, অভক্তের কাছে ইহা করিবে গোপন। দেব আর গুরুদেবে ভক্তি আছে যার, এ কথা শুনিতে শুধু তাহারই অধিকার। ব্রৌ শব্দে অন্ধকার রু শব্দে নাশ, গুরু যিনি অন্ধকার করেন বিনাশ। যাহার চরণ পদ্ম দুঃখতাপ হরে, যাহার স্মরণে জীব বিপদে তরে, সেই শ্রীগুরুর চরণ করিবে বন্দন। ভক্তি ভরে করো তার চরণ অর্চন। মম রূপা তুমি দেবী সেই সে কারণ, তোমার তুষ্টি তরে করি হে বর্ণন। লোক হিতকারী প্রশ্ন করিয়াছ তুমি, ইহেন প্রশ্ন পূর্বে আর কেহই করেনি। ত্রিলোক দুর্লভ এই গুরু গীতা হয়, তোমার নিকটে কহি সেই সমুদয়। এই জগতে গুরু ভিন্ন কিছু সত্য নয়, এ কথা মনেতে দেবী জানিও নিশ্চয়। সংসার মায়ার ক্ষেত্র কেবল অজ্ঞান, অজ্ঞান হইতে জন্মে এই দেহ প্রাণ। আত্মজ্ঞান লাভতি কঠিন ব্যাপার, সেই হেতু গুরু লাভ একান্ত দরকার। গুরু ভিন্ন আত্মজ্ঞান লাভ নাহি হয়, আমি ব্রহ্ম ধ্যান জ্ঞানকে আত্মজ্ঞান কয়। সেই সোহাম গুরু শব্দ হয় প্রকাশিত, গুরুর কৃপাতে জ্ঞান হয় বিকশিত। সেই জ্ঞানে দেহি হয় পরম ব্রহ্মময়, গুরু তত্ত্ব তব কাছে কহিনু নিশ্চয়। বেদ শাস্ত্র পুরাণ আদি ইতিহাস বিজ্ঞান, তন্ত্র মন্ত্র যাগ যজ্ঞ জপ পূজা ধ্যান, মারণ উচাটন আদি যত আরাধনা, বেদ স্মৃতি তন্ত্র মতে যত উপাসনা, শাস্ত্র পাঠ মুনিগণে মহা উপদেশ, গুরু ভক্তিহীন না হইবে ক্লেশ। নিষ্ফল এসব তার জানিও নিশ্চয়, ভক্তিহীন ভ্রান্ত অতি সর্বশাস্ত্রে কয়। ধর্মশাস্ত্র বেদ স্মৃতি যতেক পুরাণ, যাহার কৃপাতে ভবে প্রকাশিত হন। সাক্ষাৎ শ্রীগুরু তিনি বেদ তত্ত্ববিদ, করেন কৃপা করি জগতের হিত। গুরুতত্ত্ব না জানিয়া যজ্ঞব্রত দান, জপ তপ তীর্থযাত্রা ব্রতাদি প্রধান, সকলের নিষ্ফল দেবী জানিও নিশ্চয়, ইহাতে কখনো তুমি না করো সংশয়। গুরুপদ সেবা করি বিশুদ্ধ যে জন, সর্বতীর্থ স্নান ফর লভে সেই জন। শ্রীগুরুর চরণামৃত মহাশক্তি ধরে, উদ্ধার করে জীবগণে এ ভব সংসারে। অজ্ঞান হরণকারী জন্ম নিবারক, মুক্তিদাতা শ্রীগুরুর সেই চরণ পাদদক। জ্ঞান লাভ বৈরাগ্য সিদ্ধির কারণ, শ্রীগুরুর পাদদক করিবেক সেবন। গুরু জ্ঞান ভিন্ন জীবে অন্য গতি নাই, নিশ্চয় করিয়া কহিলাম তব ঠাই। গুরু পাদদক পান উচ্ছিষ্ট ভোজন, শ্রীগুরুর মূর্তি ধ্যান করহ স্তবন। গুরু স্তোত্র পাঠ সদা করি শিষ্যগণ, সদাই করিবে গুরুর প্রীতি উৎপাদন। গুরু পাদদক হয় জাহ্নবীর জল, গুরুর কাছে বাস হয় কাশীবাসেরও ফল। গুরুদেব পরম ব্রহ্ম সাক্ষাৎ বিশ্বেশ্বর, তাহার সেবায় তুষ্ট ভোলা মহেশ্বর। গুরুদেব পাদপদ্ম করিয়া স্মরণ, নিজ মস্তকে জল দেয় যেই জন। পুনঃ গুরুপদ শিরে করে যে ধারণ, অক্ষয় বট তুল্য দেবী হয় সেই জন। তীর্থরাজ প্রয়াগ গুরু মহারাজ, তাহারে প্রণাম করো ত্যাজি ভয় লাজ। সর্বদা তাহার মূর্তি করহ স্মরণ, সদা জপ গুরু নাম হয়ে এক মন। গুরুর আজ্ঞা সর্বদা করিবে পালন, গুরু ভিন্ন অন্য না চিন্তা কখন। গুরু মুখে পরম ব্রহ্ম করেন অবস্থান, গুরুর প্রসাদে জীব লভে ব্রহ্মজ্ঞান। ত্রিলোক যথা করে স্বামীর চিন্তন, তদরূপে করো চিন্তা গুরু নারায়ণ। আশ্রমোক্ত জাতিগত যত অনুষ্ঠান, সকল ত্যাজিয়া করো গুরুর উপধ্যান। গুরু ভিন্ন অন্য কিছু না করো চিন্তন, গুরুর বদনে বিদ্যা রহে অনুক্ষণ। গুরু ভক্তি দ্বারা সেই বিদ্যা লাভ হয়, গুরু আরাধনা করো না করি সংশয়। পরম ব্রহ্ম গুরুমুখে রহে সর্বক্ষণ, গুরু ভক্তি দ্বারা লাভ্য সেই মহাদন। অতএব যত্নে করো গুরু আরাধন, তাহাতে হইবে লাভ ব্রহ্মনারায়ণ। দেবতা অসুর তত্ত্ব আর যত আছে, কোনো তত্ত্ব শ্রেষ্ঠ নহে গুরু তত্ত্বের কাছে। গুরু শব্দের অর্থ হয় মহা অন্ধকার, রু শব্দের অর্থ তেজ কহিলাম সার। অতএব গুরু ব্রহ্ম অজ্ঞান নাশন, ইহাতে সন্দেহ নাহি করিও কখন। গুরু
কারো পরম বর্ণ মায়া গুণময়, রূ কারো পরম ব্রহ্ম মায়া নাশী হয়। অতএব গুরু ব্রহ্ম সগুণ নির্গুণ, সত্য ইহা গুরু ভজ, গাহ গুরু গুণ। দেবতা দুর্লভ হয় শ্রী গুরু চরণ, হাহা হু হু গন্ধর্বাদি করিছে অর্চন। সাধক করিবে গুরু সন্তোষ বিধান, শয্যা বস্ত্র যান করিবে দান। সর্ববিঘ্ন বিনাশক গুরুর প্রণাম, দণ্ডবত হয়ে কর ত্যাজি লাজমান। স্ত্রী পুত্র নিজ আত্মা দানিবে তাহারে, তাহাতে শিষ্যের গুরু বিপদে নিস্তারে। কৃমি কীট ভস্য বিষ্ঠা আর মূত্রমল, শ্লেষ্য রক্ত ত্বক মাংস দেহেরও কেবল। ইহেন দেহকে আশ্রয় করি জীবগণ, সংসার বৃক্ষে দেবী করে আরোহণ। অবশেষে নরকেতে হয় সে পতন, ইহেন জীবের গুরু করে উদ্ধারণ। সেই গুরু শ্রীচরণ করি নমস্কার, যাহার কৃপায় ভব আর নব পার। অজ্ঞান তিমির অন্ধ তুচ্ছ জীবগণে, জ্ঞানাঞ্জন শলাকা ধরি সেই জনে। উন্মিলিত করি দেন জ্ঞানের নয়ন, ভক্তি ভরে বন্দি সেই শ্রীগুরু চরণ। অখণ্ড মণ্ডলাকার ব্যক্ত চরাচর, তার পদ দেখান গুরু তারে নমস্কার। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরুই পরম ব্রহ্ম তারে নমস্কার। সর্বস্তুতি শিররত্ন চরণে যাহার, বেদান্ত কমল রবি তারে নমস্কার। সাগর জঙ্গম ব্যক্ত ব্যক্ত চরাচর, তৎপদ দেখান গুরু তারে নমস্কার। চিন্ময় রূপেতে ব্যক্ত তিলক মাঝারে, তৎপদ দেখান গুরু তারে নমস্কার। চৈতন্য শাশ্বত শান্ত ব্রহ্মাতীত যিনি, বিন্দুনাদ কলাতীত তাহারে নমামি। জ্ঞান সমুৎপন্ন হয় স্মরণে যাহার, সে সর্বসম্পন্ন গুরু তারে নমস্কার। শান্ত স্থির নির্মল ব্যক্ত চরাচর, স্থাবর জঙ্গমে গুরু তারে নমস্কার। জ্ঞান শক্তি সমারূঢ়া তত্ত্বমালাধর, ভক্তি মুক্তিদাতা গুরু তারে নমস্কার। বহু জন্ম কর্মবন্ধ মুক্ত কৃপা যার, আত্মজ্ঞানদাতা গুরু তারে নমস্কার। ভবসিন্ধু শোষণকারী পদদক যার, সার সম্পদদাতা তিনি তারে নমস্কার। গুরুর অধিক তত্ত্ব নাহি কিছু আর, তত্ত্বজ্ঞানদাতা গুরু তারে নমস্কার। মম গুরু জগদ্গুরু জগন্নাথ নাথ আমার, সর্বভূতে মম আত্মা তারে করি নমস্কার। সকল আদি গুরু আদি অন্ত নাহি তার, পরম দেবতা গুরু তারে করি নমস্কার। ধ্যান মূল গুরুমূর্তি পূজা মূল পদযার, মুখ্য মূল গুরু কৃপা মন্ত্রমূল বক্ষ তার। সপ্ত সাগর তীর্থ স্নান যতেক লোভিবে ফল, সহস্র গুণ বেশি ফল এক বিন্দু পদজল। ব্রহ্মা বিষ্ণু শিবাত্মক যিনি ব্যক্ত চরাচর, গুরু হতে শ্রেষ্ঠ নাহি সদা পুজো পদ তার। গুরু ভক্তি জ্ঞান বিনা মুক্তি দিতে পারে, গুরুই ধ্যানের বস্তু জানিও সংসারে। নেতি নেতি শ্রুতিবাক্য স্বরূপ যাহার, কর্মবাক্য আরাধনা করো সদা তার। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কৃপায় যাহার, সৃষ্টি স্থিতি লয় কার্য পায় অধিকার। দেবতা কিন্নর যক্ষ গন্ধর্ব চরণ, গুরুর শুশ্রূষা বিধি না জানে কখন। গুরু সেবা পরাণমুখ হয় যেই জন, মুক্তি দিতে নারে তারে সর্বদেবগণ। মহাদেবী শুনো ধ্যান সর্বানন্দকারী, ভক্তি মুক্তি ফলদাতা মহাহিতকারী। মহাগর্ব হুঙ্কার বিদ্যা ফলম্বিতা, ঘুচায় সংসার চক্র চক্রে ঘটে যথা। শ্রীমত পরম ব্রহ্ম গুরু নাম সরি, শ্রীমত পরম ব্রহ্ম গুরু ভজন করি। শ্রীমত পরম ব্রহ্ম গুরু গুরু বলি, শ্রীমত পরম ব্রহ্ম গুরু নমি চলি। ব্রহ্মানন্দ রূপী যিনি মহাসুখদাতা, কেবল জ্ঞান রূপী যিনি জগতের ধাতা। দ্বন্দ্বের অতীত যিনি গগনের সম, তত্ত্বমসি বাক্যলব্ধ নিত্য নিরুপম। অচল বিমল এক সাক্ষীভূত যিনি, ভাবাতীত গুণাতীত গুরুকে নমামি। নিত্য শুদ্ধ নিরাভাস যিনি নির্বিকার, নিত্য বোধ নিরঞ্জন তাকে নমস্কার। হৃদিপদ্ম কর্ণিকাতে বসা সিংহাসনে, দিব্য মূর্তিধারী গুরু হেরিক ধ্যানে। চন্দ্রকলা ভূষিত অভীষ্ট ফলদাতা, চৈতন্য স্বরূপ যিনি জগতের ধাতা। শ্বেতাম্বর পরিধানে মুক্তমালা গলে, দিব্য মূর্তি শ্বেত গন্ধ বদন কমলে। দিব্য শক্তি বাম ভাগে দানিছে অভয়, অধরে মধুর হাসি আনন্দ নিলয়। সুপ্রসন্ন মূর্তি যার সদানন্দময়, জ্ঞানরূপ সুখরূপ সদা জ্যোতির্ময়। যোগীর শ্রেষ্ঠ ভবারোগে মহাবৈদ্য যিনি, শ্রীমত সেই গুরুদেবে সতত নমামি। শিরস্থিত সহস্র দল শুভ্র কমলে, প্রভাতে করিবে ধ্যান শাস্ত্রে ইহা বলে। দুই নেত্রে দুই ভুজ বড়া ভয় করে,
শান্ত মূর্তি করো ধ্যান গুরু নাম স্বরে। গুরু হতে অধিক কেহ নাহি কয়ে জগতে, শিবের আদেশিয়া জানিও নিশ্চিতে। এই গুরুদেব সদা মঙ্গলদায়ক, ইনি পরম শিব জ্ঞান প্রকাশক। এই রূপে করিবে দেবী শ্রীগুরুর ধ্যান, আপনি আসিবে তবে পরম তত্ত্ব জ্ঞান। গুরু কৃপা মুক্ত হইলাম আমি, এই রূপে চিন্তিবে তখন ওহে নারায়ণ। গুরুর দর্শিত পথ মন শুদ্ধ করি, অনিত্য বলিয়া সব ত্যাগ কর গৌরী। জ্ঞেয় সব অনিত্য মন জ্ঞানময়, জ্ঞান জ্ঞেয় উভয়ে এক করহ নিশ্চয়। আত্মভিন্ন কিছু নাই চিন্তায় তখন, আত্মময় এই বিশ্ব কর নিরূপম। এই গুরুতত্ত্ব দেবী জানিয়া যে জন, গুরু নিন্দা বাক্য প্রভু করে উচ্চারণ। চন্দ্র সূর্য স্থিত কাল সে নরকেতে রয়, এ কথা মনেতে দেবী জানিও নিশ্চয়। যাবত বাঁচিবে করো শ্রীগুরু স্মরণ, প্রভু না বলিবে গুরুর হয়েছে মরণ। গুরুর কাছে মিথ্যা নাহি বলিবে কখন, অহংকার না করিবে শিষ্যে কদাচন। অহংকারেতে গুরুদেবে যেবা করে জয়, হয়েছে ব্রহ্ম রাক্ষস অরণ্যেতে রয়। দেবনাগ মুনিগণে সাপিলে কখন, মৃত্যু ভয় হতে গুরু করে নিরক্ষণ। হেন গুরু অভিশাপ যে করে গ্রহণ, তাহারে রক্ষিতে নাহি পারে দেবগণ। শক্তিহীন ক্ষয়প্রাপ্ত হয় সেই জন, শ্রীগুরুর পরম ব্রহ্ম বেদ শাস্ত্রে কয়। গুরু এই দুই অক্ষর মায়ানাশী হয়। শাস্ত্র জ্ঞানহীন যদি গুরু সেবা করে, তাহারে সন্ন্যাসী দেবী জানিও অন্তরে। গুরু সেবাহীন যদি শাস্ত্রজ্ঞ হয়, সেই জন্য সন্ন্যাসী নহে ভণ্ড সে নিশ্চয়। শ্রীগুরুর কৃপায় আত্মদর্শন আদি হয়, গুরুর সেবায় আত্মজ্ঞান হইবে উদয়। পরমাত্মা রূপে ব্যক্ত যিনি চরাচর, জগন্ময় গুরুদেবে করিবে নমস্কার। নিত্যপূর্ণ নিরাকার নির্গুণ যে জন, পরাৎপর সর্বানন্দ পরম কারণ। হৃদাকাশে যিনি শুদ্ধ ফটিকের সম, স্ফটিক প্রতিমা রূপে বিরাজে যে জন। সেই আত্মা চিদানন্দ, সেই সে সোহাম। সেই গুরু সেই শিষ্য এক ও অদ্বিতীয়ম। অঙ্গুষ্ঠমাত্র পুরুষ হৃদয়ে অধিষ্ঠান, চিন্ময় স্বরূপ তিনি তারে করো ধ্যান। যখন অভাব ধ্যানে হয় বিস্ফোরণ, গুরুর স্বরূপ ধ্যানে করিবে বর্ণন। রূপ নাম বর্জিত বাক্য অগোচর, গুরুর স্বরূপ ভাব কহিলাম সার। শব্দ জ্ঞান অতীত ব্রহ্মভাবময়, সুগন্ধ কর্পূরাদিতে গন্ধ যথারয়। তদরূপ পরম ব্রহ্ম নিত্যরূপে ভাসে, যথা শীত গ্রীষ্ম বর্ষা পরস্পর আসে। গুরু ধ্যানরত দেহ হয় ব্রহ্মময়, তাহাকেই পিণ্ডবৎ মুক্ত বলা হয়। দেবী কহে কিবা পিণ্ড কিবা পদ হয়, সেই কথা বহু মোরে বলহ নিশ্চয়। শিব কহে শুনো দেবী কহেছি সার, কুণ্ডলিনী শক্তি পিণ্ড হংসপদ আর। বিন্দুকে জানিও রূপ ব্রহ্ম নিরঞ্জন, রূপাতীত হন পরম ব্রহ্ম নারায়ণ। সোহং জ্ঞানেতে লাভে পরম ব্রহ্মধন, যাহা হতে শ্রেষ্ঠ ভবে নাহি কোনো ধন। ব্রহ্ম হতে পরাৎপর বস্তু কিছু নাই, পরম নিষ্কল ব্রহ্ম আছে সর্বঠাই। তাহারে জানিলে জীবের যায় সর্বভয়, সম্পূর্ণ নিষ্ক্রিয় শান্ত সেই জীব হয়। লাভালাভে নিষ্ক্রিয় হয় বিষদহীন, সর্বদা সন্তুষ্ট চিত্তে কাটাইবে দিন। সদানন্দ চিত্ত যার শান্তি গুণময়, শুদ্ধতার বাসস্থান যেখানেই সে রয়। তোমারে বলেছি দেবী মুক্তির লক্ষণ, গুরু মার্গ উপদেশে করেছি কীর্তন। গুরু ভক্তি স্বরূপ আদি করেছ শোভন, গুরুদেবে ধ্যান আদি করেছি বর্ণন। এই সকলেতে হয় যে মহাসাধন, সে সকল বলি দেবী করহ শ্রবণ। লোকপরকার দেবী এই তত্ত্ব হয় লৌকিক, ইহাকে না করিও নির্ণয়। লৌকিক কর্ম করে জ্ঞানহীন জন, ভাবার নব পুনঃ পুনঃ তাহাতে পতন। ভক্তি ভরে গুরু গীতা যে করে পঠন, ভক্তি ভরে করে ইহা শ্রবণ কীর্তন। অন্যকে লিখিয়া ইহা যে করিবে দান, সর্বফল লাভ সেই হয় পূর্ণকাম। গুরু গীতা তত্ত্ব যাহা কহিলাম দেবী, ভববেদী হবে নাশ সদা ইহা সেবী। প্রতিটি অক্ষর ইহা মহামন্ত্র হয়, অন্য মন্ত্র শনে ইহা তুল্য কবু নয়। কুশাসন দুর্বাসন কম্বল আসনে, বসিয়া করিবে জপ গীতা এক মনে। শান্তিকর্মে বসিয়া শুভ্র আসনে, রক্ত আসনে বসিয়া বশীকরণে। কৃষ্ণাসনে অভিচারের ফলকামনায়, পিতাসনে ধনাগম লক্ষ্মী বাসনায়। এই রূপে গুরু গীতা পঠিবে যে জন, নিশ্চয় অভীষ্ট ফল লভিবে সে জন। উত্তর মুখে
শান্তি কর্ম করিবে পাঠ, পূর্ব মুখে বশীকরণ করিবে যখন, অভিচারে দক্ষিণ মুখে বসার নিয়ম, পশ্চিম মুখে বসি ধনগমেরও কারণ। গুরু গীতা পাঠে হয় সর্বপাপনাশ, দারিদ্র অকাল মৃত্যু হরে সর্বভয়, যক্ষ রক্ষ ভূত প্রেত হিংস্র জন্তু ভয়, নষ্ট হয় গুরু গীতায় কহিনু নিশ্চয়। মহাভেদী করে নাশ দেয় ধনজন, সর্বসিদ্ধ প্রদা গীতা রাখিও স্মরণ, সর্বপ্রাণী মুক্ত করে বন্ধন মোচন, দেব নিপ লোকবশে করে আনায়ন, শত্রুমুখ স্তব্ধ করে সদগুণবর্ধন, দুষ্কর্ম করে নাশ হৃদ্বিধাতা পরম, গ্রহ ভয় দূর করে দুঃস্বপ্ন নাশন, গুরু গীতা সদা করে অসাধ্য সাধন, গুরু গীতা পাঠে নিত্য শান্তি সুখ হয়, অপুত্রের পুত্র হয় জানিবে নিশ্চয়। স্ত্রীলোকের নাশ হয় বৈধব্যের ভয়, পরম সৌভাগ্যদাতা জানিও নিশ্চয়। আয়ু বৃদ্ধি করে আর ব্যাধি করে নাশ, পুত্র পুত্র বংশ বৃদ্ধি আর সুখবাস, নিষ্কামেতে 3 বার যে করে পঠন, মোক্ষ পদ অনায়াসে লইবে সেজন, সর্বদুঃখ সর্বভয় বিঘ্ন করে নাশ, ত্রিতাপ জ্বালা করে দূর জ্ঞানেরও প্রকাশ, ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল, গুরু গীতা করে দান কহিনু সকল, যে কোনো কামনা নিয়ে করিবে পঠন, অবশ্যই তাহা দেবী হইবে পূরণ। কামনার কামধেনুরূপী গুরু গীতা, অভীষ্টের কল্পতরু শুনো শৈল সুধা, চিন্তের চিন্তামণি মঙ্গলদায়ক, সকলের চতুর্বর্গ ফলপ্রদায়ক, গুরু গীতা রূপ জলে যেই করে স্নান, ভবজ্বালা দূর হয় লভে পূর্ণ জ্ঞান, শৈব শাক্ত বৈষ্ণব আদি সর্বসম্প্রদায়, গুরু গীতা সকলে সর্বসিদ্ধি দেয়। ব্রহ্মতত্ত্ব সৎ সগুণ নির্গুণ, ভেদা ভেদ জ্ঞান আর স্বরূপাদিগুণ, এই সব অবগত হয়েছে যে জন, তাহাকে সদ্গুরু বলে শুনো দিয়া মন। সদ্গুরু যে স্থানে করেন অবস্থান, সেই স্থানে পবিত্র হয় লাভে পরিত্রাণ, গেহেন দুর্লভ গীতা যে দেশেতে রয়, সর্বদেবগণ তথা রহিবে নিশ্চয়। গুরু গীতা নিত্য জপ করে যে জন, বিশুদ্ধ পবিত্র জ্ঞানী হয় সেই জন, পুনর্জন্ম রোধ হয় দর্শনে তাহার, সত্য সত্য মহাদেবী কহিলাম সার, সত্য নিজ ধর্ম কহিনু তোমায়, গুরু গীতা সমধর্ম নাহিক কোথায়, গুরু ধর্ম গুরুদেব গুরু পরম তপ, গুরু হতে শ্রেষ্ঠ নাই গুরুতত্ত্ব সব। সুদুর্লভ গুরু ভক্তি যে করে অর্জন, ধ্যান আর কুলবংশ পিতামাতাগণ, দেব দেহ প্রাণ ইন্দ্রিয় বান্ধব স্বজন, পিতৃমাতৃকুল আর যত ধনজন, গুরুর স্বরূপ সবে করিবেক জ্ঞান, এই তত্ত্ব কহিলাম সব তব বিদ্যমান, কোটি জন্ম জপ তপ ব্রত অনুষ্ঠান, গুরুর তুষ্টিতে তারা করে ফলদান, গুরু রুষ্ট হলে ফল না হয় কখন, জপ তপ নষ্ট হয় শুনো বিবরণ, ধন বিদ্যা মতে মত্ত হইয়া যে জন, গুরু সেবা নাহি করে সেই হবাঝন, সে মানব মন্দভাগ্য কহিনু নিশ্চয়, সত্য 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 ইহা নাহিক সংশয়। গুরু সেবা পরায়ণ হয় যেই জন, অন্য তীর্থে আর তার কিবা প্রয়োজন, শ্রেষ্ঠ তীর্থ সদগুরুর চরণ কমল, তাহার সেবায় হয় সকল মঙ্গল, তাহা কেউ নাহা কইবে এই বিবরণ, যে রহস্য তব কাছে করেছি বর্ণন, অতি যত্নে সর্বদা রাখিবে গোপন, গুরু গীতা পাঠে হয় আত্মার দর্শন। হরানন গজানন বৈষ্ণবাদি যত, ভক্তিহীন হয় যদি অভক্তিতে রত, তথাপি তাহাদের কাছে করিবে গোপন, কহিবার কথা মনে না করিও চিন্তন, যাহার নিকটে ইহা করিবে বর্ণন, কহিতেছি মহাদেবী করহ শ্রবণ, চিত্তে যার শ্রদ্ধা ভক্তি সদা প্রফুল্ল মন, তাহার নিকটে গীতা করিবে বর্ণন। তন্ত্রশাস্ত্র 3 প্রকার শুনো দিয়া মন, নির্বাণতন্ত্র আর আগম নির্গম, 3 তন্ত্র হতে সব সংগ্রহ করিয়া, গুরু গীতা কহিলাম তোমারও লাগিয়া। এই জগতে বহু গুরু আছে বিদ্যমান, যাহারা শিষ্যের বৃত্ত করেন হরণ, শিষ্যের সন্তাপহারী গুরু সুদুর্লভ, তোমার নিকটে তত্ত্ব কহিলাম সব, সচ্চিদানন্দময় দ্বন্দ্বাতীত যিনি, সে গুরুর শ্রীচরণ বন্দি দেবী আমি। সংসার সাগর হতে করে পরিত্রাণ, যে মন্ত্র করে সদা অশেষ কল্যাণ, সে সিদ্ধ মন্ত্র পূজা কর মুনিবর, ব্রহ্মাদি লোকপাল আর দেবগণ,
যে মন্ত্র হরে জীবের দুঃখ শোক ভয়, যে মন্ত্র দারিদ্রতা বিনাশ করায়, সেই মহাভয় হারি গুরু রাজমন্ত্র জপ করি আমি হয়ে ভক্তি পরতন্ত্র। বিশ্ব সারতন্ত্রে যাহা করিলাম বর্ণন, সেই গুরু গীতা স্তোত্র হলো সমাপন। ওং তৎসৎ মহামন্ত্র গুরু গীতা বলো, সেই গুরুর প্রতি সবে হরি হরি বলো। ওং তৎসৎ, ওং তৎসৎ। শ্রী গুরু স্তোত্র। নমঃ নমঃ শিবরূপী মহামন্ত্রদাতা, ব্রহ্ম জ্ঞান প্রকাশক ভবার্ণবত্রাতা। নমঃ সৌম্য নমো নিত্য অজ্ঞান হারক, কুলনাথ কুলধীপ কৌলিন্যদায়ক। শিবতত্ত্ব ব্রহ্মতত্ত্ব প্রকাশ কারণ, অভয় দায়ক গুরু বন্দি শ্রীচরণ। অনাচার আচার ভাব জানয় যে জন, মুক্তিদাতা সেই গুরুর বন্দি শ্রীচরণ। ভাবা ভাব নির্মুক্ত নিত্য নিরঞ্জন, দিব্য ভাব প্রকাশক বন্দি শ্রীচরণ। জ্ঞানানন্দ স্বরূপ শিব শক্তিনাথ, সচ্চিদানন্দ পদে করি প্রণিপাত। নামরূপ ফলদাতা যিনি পূর্ণ কাম, কুলাচার রূপী গুরু তাহারে প্রণাম। রক্তবর্ণ নিজ শক্তি সদা বামে যার, বিভূতি মণ্ডিত শিব তারে নমস্কার। গুরুর দিকে মুখ রাখি সাধক যে জন, নিত্য প্রভাতে পাঠ করে এ স্তবন। বিদ্যা দেবী সুপ্রসন্ন সদা থাকে তার, শোনো শোনো মহাদেবী কহিলাম সার। তন্ত্র উক্ত গুরু স্তোত্র সমাপ্ত হইল, শ্রী শ্রী গুরু পিতয়ে একবার হরি হরি বল। ক্ষমা প্রার্থনা। ওং অখণ্ডমণ্ডলাকারো ব্যক্তং যেন চরাচরং তৎপদদর্শিতং যেন তস্मै শ্রী গুরুবে নমঃ। গুরু গীতা পাঠে যাহা করিলাম আমি, কত ভুল ভ্রান্তি তাতে করেছি না জানি। ছন্দবন্দ উচ্চারণ অক্ষরের ভুল, মনের মানিন্য যাহার নাহি সমতুল। সে সকল ক্ষমা করো গুরু মহাজন, আমার পাঠ পূর্ণ করো এই নিবেদন। গুরু গীতা পাঠেই হোক সুপ্রীতি তোমার, তোমার চরণে আমি নমি বারবার। দিবানিশি অপরাধ কত করি আমি, সকল ক্ষমীয় গুরু হে অন্তর্যামী। তোমার চরণে করি এই নিবেদন, অধম বলে কৃপা করো গুরু নারায়ণ। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येन তস্मै শ্রী গুরুবে নমঃ। শ্রী গুরু গীতা সমাপ্ত।